দানাদারের সাথে পানি দিলে যেটা হয় যে পেটটা ঝুলে যায়, এখন যেরকম চলতেছে। লাভজনক আসলে বলা যায় না। গাভীর বা ষাঁড়ের যে খাবার খরচ, এটাকে কন্ট্রোল করার জন্য কোনো সার্ভেলেন্স বা কোনো মানে দেখার আসলে কেউ নাই। পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়া বা ইয়েতে যার যেসব সিমেন্ট কোম্পানিগুলো আছে, তারা কিন্তু ফুল পেডিগ্রিটা ওয়েবসাইটে হোক বা ইয়েতে হোক ক্লায়েন্টের কাছে ডিক্লেয়ার করে গাভীকে কোন সার দিয়ে ইনসেমিনেট করব, যাতে আমরা ঘরের বাচ্চা থেকে বেটার রেজাল্ট পেতে পারি। আপনি নিজেকে ছাড়া কাউকে দোষারোপ করতে পারবেন না। তো যেই কাজের জন্য যে স্পেশালাইজ তারই শরণাপন্ন হওয়া উচিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এটা হচ্ছে অ্যাগ্রোমেট্রিক্স রেঞ্জের ডেইরি কম্পার্টমেন্টটা। পাশে তালা বাড়ি ভাই আছে। বাড়ি ভাই, এই ডেইরির এখানে কি গরুগুলো আছে, আপনার গরুর পরিস্থিতি একটু জানতে চাই। কোন গরুটা কেমন দুধ দেয়, কতদিন ধরে লালন পালন করছে, একটু বলেন তো আমাদের। ডেইরি আমি শুরু করছি বেসিক্যালি ওরকম মার্চ এপ্রিলের দিকে লাস্ট, এখনও 1 বছর কমপ্লিট হয় নাই। তো প্রাথমিকভাবে আমি এই 3টা গরু দিয়ে শুরু করেছিলাম। এগুলো সবগুলোই ফ্রিজিয়ান ব্লাড লাইনের। এরপরে পরবর্তীতে আমি বাকিগুলো যেগুলো আছে, এখানে জার্সি গরু আছে, বাকিগুলো ফ্রিজিয়ান আছে। ওখানে একটা মিরকাদিম হাসা আছে, দেশি গরু। ওদিকেও আরও কিছু বকনা আছে, কিছু একটা গরু আছে যেটা জাস্ট 4-5 দিন আগে বাচ্চা দিয়েছে আর কি। ডেইরি মেনটেন্যান্সটা ফ্যাটেনিংয়ের থেকে ইজি। ফ্যাটেনিং আপনি খাবার দিলেন ঠিক মতো, তো গরু বাড়লো। এগুলোকে মানে প্রপারলি মেনটেন করা, এগুলো প্রপারলি ফুড ম্যানেজমেন্ট, তারপরে আটার ম্যানেজমেন্ট, ওর মিল্ক প্রোডাকশনের জন্য যেসব মেনটেনেন্স লাগে, এই জিনিসগুলো একটু কমপ্লিকেটেড। তো ওই ট্রেনিংটা আমার ওখান থেকে একটু ক্লিয়ার আপ হয়েছে। তো আমি ওইটাও R&D করার জন্যই বেসিক্যালি 3টা গরু দিয়ে শুরু করেছিলাম। মনে হলো রেজাল্ট ভালো, তো বাকিগুলো আমি আরও কিছু গরু বাড়াইলাম। এখন আমার এখানে মানে মিল্কিং কাউ আর কাফটা সব মিলে প্রায় 30-32টা গরু আছে। ডেয়ারি খামারটা লাভজনক আমি ওভাবে বলবো না। এখন যে পরিমাণে ফিড কস্ট যেটা বাড়ছে, মানে খাবার খরচ যেটা বাড়ছে, ওটা দিয়ে আসলে আর দুধের মার্কেট এখন যেরকম চলতেছে, লাভজনক আসলে বলা যায় না। আপনার কথা হচ্ছে, আপনি যদি ঠিকমতো মেনটেন করতে পারেন, ইয়ার এন্ডে আপনি একটা বাচ্চা পাবেন, সেই বাচ্চাটাই বেসিক্যালি আপনার জন্য এবং ওইটাকে আপনি যদি প্রপার মেনটেনেন্স করে বড় করতে পারেন, আর কাফ মর্টালিটি রেট যদি আপনার ফার্মে কম হয়, আপনি সেই মেনটেনেন্সটা যদি থাকে, দেন ইউ আর সাকসেসফুল। আপনার ওইটাতে আপনার ক্যাশ আউটপুট কখনো হবে না। আমি বলবো যে ডেইরি খামারে কখনো ক্যাশ আউটপুট হয় না, যে আপনার দুধ বেচা টাকা দিয়ে আপনার যেটা আসবে সেটা আপনার গাভী খাওয়াতে, ওর মেনটেনেন্সের জন্য বেসিক্যালি খরচ হয়ে যায়। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাগ্রোমেট্রিক্স রেঞ্জের যে ডেইরি খামার আছে, ডেইরি খামারের যে বাছুরগুলো হয়, এখানে বাছুরগুলো খাচ্ছে, দানাদার খাবার খাচ্ছে। বাহ, দেখি বাবা, তোমরা কী খাবার খাচ্ছ? বাহ, শুকনো খাবার। বাছুর হয়তো আলাদা ফ্রেশ পানি খাবে, আলাদা তার ডিমান্ড মতো। এখন যদি আমি পানিতে চুবিয়ে দানাদার খাওয়াই, ওর তো বেসিক্যালি দানাদার খাওয়ার খিদাটা থাকে, তখন সে ওই পানির মধ্যে নাক ডুবে ওই দানাদারটা উঠিয়ে খাওয়ার চেষ্টা করে। ও তো পানি তখন খাওয়ার তার ডিমান্ড নেই। তা ওই ক্ষেত্রে দেখা যায় যে ওই শ্বাসনালীতে আটকাতে পারে বা ওরকম কোনো সমস্যা হতে পারে। আর দানাদারের সাথে পানি দিলে যেটা হয় যে পেটটা ঝুলে যায়। হ্যাঁ, বাছুরের ওই যে বডিতে একটা কম্প্যাক্টনেস থাকা উচিত, সেটা থাকে না। তো আমি প্রেফার করি ওদেরকে শুকনো বা একটু পানি দিয়ে একটু মাখা মাখা করে, লেটসে খিচুড়ির মতো করে, এরকম এতটুকু, এর থেকে বেশি যেন পানি না দেওয়া হয়।
আর ফ্রেশ পানি আলাদা, ওরা ওদের ডিমান্ড মতো খাবে। বেনিফিট আপনার চোখের সামনে আপনি দেখতেছেন এক একটার গ্রোথ। এখানে ম্যাক্সিমাম বাছুরি আছে এখানে 3 থেকে 4 মাস বয়সী। আর এগুলোকে সারাদিন আপনি কীভাবে খাবার দেন? এদেরকে সকালে বিকালে 2বার খাবার দেওয়া হয়, দানাদার খাবার দেওয়া হয়। আর ওই টুকটাক ঘাস ওটা আস্তে আস্তে ওরা খাওয়া শিখতেছে। এদের কিছু আছে ওরা এখনও ফিডারে দুধ পায়, প্রতিদিন অন অ্যান অ্যাভারেজ 3 থেকে 4 কেজি করে এখনও ওদেরকে দেওয়া হয়, কয়েকটাকে, সবাইকে না। রাতেও এখানে থাকে নাকি? না না, রাতে ওদের এখানে কাফের জন্য আলাদা থাকার জায়গা আছে, সারাদিন এখানে থাকে? সারাদিন এখানে রাঞ্চিং করে। এই জায়গাটা আছে, ওপেন জায়গাটা আছে, এটা বেসিক্যালি ফ্রি রাঞ্চিং করার জন্য। এখানে ফ্রি রাঞ্চিং করে। হ্যাঁ, আপনার কি লাভ হচ্ছে বলেন তো? লাভ আসলে আরও পরে বুঝতে পারবো। আমরা মানে ট্রেনিং যেভাবে পেয়েছি যে দড়ি দিয়ে মিল্কিং অ্যানিমেলকে বাইন্ধা রাখা যাবে না, ওদের একটা কমফোর্টের ব্যাপার আছে। ওদের কমফোর্টের পরে ওদের মানে ওর মানে শারীরিক এবং মানে মেন্টাল গ্রোথটা ডিপেন্ড করে ওটাতে, পরে ওর প্রোডাক্টিভিটিতে এটা এফেক্ট করে। হ্যাঁ, তো ওদেরকে যে কমফোর্টটা দেওয়া দরকার অতটুকু আমি চেষ্টা করছি, অতটুকু মানে আমার সাধ্যের মধ্যে আছে দেওয়ার জন্য। বন্ধুরা, আমাদের ওই পাশে দেখা যাচ্ছে আরেকটা শেড আছে, সেখানে কিছু লাল গরু আছে, লাল গাভী। আপনারা অনেকে চান যে একটু লাল গরু, আমাদের সাহিওয়াল গরু খামার দেখার জন্য অনেকেই বলেন। তো আমরা এখানে 3টা লাল গরু দেখতে পাচ্ছিলাম, আমার তো ওইখানে চলে যাই বাড়ি ভাই। এই যে লাল লাল গরু, ওই পাশে দেখলাম মীর কাদিমের হাসা, এখানে লাল লাল গরু, ওইখানে আবার একটা রেড সেন্দি গরু। আমরা একটু জানতে চাচ্ছিলাম আপনাদের এই লাল গরু এটা জানতে চাচ্ছিলাম। এটা বেসিক্যালি মিল্কিং প্রোডাকশনের জন্য অত খুব বেশি এফিশিয়েন্ট না। এটা আমার যেহেতু ফ্যাটেনিং প্রজেক্টও আছে, তো এগুলোর সাথে সাথে রাখা, এটা মানে যতটুকু হয় এটা মিল্ক কোয়ালিটি এটা খুব ভালো হয়। আর একটা মানে খুব স্বল্প। আর এটার মেইন পারপাস হচ্ছে বেসিক্যালি ব্রিড ডেভেলপমেন্টের জন্য আমি রেখেছি আর কি। তো এটাতে মানে বাংলাদেশে বিভিন্ন আছে, ভালো ভালো ব্রিড আছে, 100% শাহিওয়াল আছে, ব্রাহ্মা আছে। এগুলো আমরা এগুলা এরকম লাল গরু এগুলো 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 অ্যাপ্রোপ্রিয়েট। সরকার কিন্তু এরকম এই ধরনের গরু ব্রাহ্মা সিমেন্ট দিতে বলেছিল। হ্যাঁ হ্যাঁ, খামারিরা এসে ব্রাহ্মা সিমেন্ট দিয়েছিল হচ্ছে ফ্রিজিয়ানে। শাহিওয়াল আছে কিছু, পাবনায় রেড ক্যাটল ওই টাইপের আছে, মীর কাদিম আছে। এগুলো আমাদের একদম নেটিভ ব্রিড। এদের ইমিউনিটি সিস্টেম আমাদের এনভায়রনমেন্টের সাথে অনেক স্যুট করে। তো এখন এগুলোতে যদি আমরা আমেরিকান ব্রাহ্মা দেই, তো এটাতে যেই ব্রাহ্মার যে কমফোর্টটা পাবে ওই একটা বাছুর হওয়ার পরে, যে আমাদের ওয়েদারের সাথে অ্যাডাপ্টেবিলিটি যেটা আছে এটা আরও অনেক বেশি স্ট্রং হবে। ফিড মিল বা যে খুরাভুষি বিক্রেতা যারা আছে তাদের ম্যানিপুলেশন আছে, এই ম্যানিপুলেশনের জন্য দাম অলমোস্ট আমি বলতে পারি গত বছরের তুলনায় ডাবল হয়ে গেছে। তো এইটাতে প্রোডাকশন কস্ট যেটা আছে ওটা অনেক বেড়ে যায়, এটা একটা সমস্যা। খামারে যেটা আছে এফিশিয়েন্ট ম্যান পাওয়ারের একটা সমস্যা, মানে খুব ট্রেন ম্যান পাওয়ার পাওয়া খুব দুষ্কর। একটা ট্রেন লোক যেভাবে একটা খামার মেনটেন করতে পারে, হ্যাঁ, ওই আমি মানে যতটুকু হয় ওই জিনিস ওই আউটপুটটা কখনো আসে না। সরকারের প্রতিবন্ধক আমি যেটা বললাম প্রথমে, যে খাবার খরচ, গাভীর বা সারের যে খাবার খরচ, এটাকে কন্ট্রোল করার জন্য কোনো সার্ভেলেন্স বা কোনো মানে দেখার আসলে কেউ নাই। ভুট্টা আমি গত বছর যেরকম এই সময় জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমি ভুট্টা কিনেছি এর থেকে অর্ধেক দামে। হ্যাঁ, এখন এটার দাম ডাবল। গাভীর জন্য গমের ভুসি লাগে, অন্য এই সব দানাদারের খরচই বেড়েছে। তারপরে কোয়ালিটি তো একটা প্রশ্ন আছে, এর মধ্যে অনেক রকমের ভেজাল মিশানো হয়, হয়। তো এই জিনিসগুলো সরকার আসলে মানে আরেকটু এফিশিয়েন্টলি অ্যাড্রেস করা উচিত। তারপরে আমরা যে এই ফ্রিজিয়ান গাভীগুলোকে ইনসেমিনেশন করি, এটা আপনার সাথে একটু আগে কথা হয়েছিল যে আমরা যে ইনসেমিনেশন করি এটার আমরা বলি 100% সিমেন্ট বা 75%, 87% সিমেন্ট বরাবর। হ্যাঁ, আমি পার্সেন্টেজ দিয়ে কী করবো? আমার মেইন কথা হচ্ছে যে গাভীর প্রোডাকশনটা কতটুকু, সেই রেকর্ডটা কি প্রপারলি রাখা হয়, বা প্রপারলি রাখা হলে ওটা কি খামারিদের কাছে ডিসক্লোজ করা হয়? এটা একটা যে আমার 100% একটা ফ্রিজিয়ান বুল থেকে আমি ইনসেমিনেশন করব, কিন্তু ওর আগের রেকর্ড কিপিংগুলো, এটা সরকারি সেমেনের ক্ষেত্রেও আমি মানে ওটা কোনো দেখি না। যদি
পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা ইয়েতে যার যেসব সিমেন্ট কোম্পানিগুলো আছে তারা কিন্তু ফুল পেডিগ্রিটা ওয়েবসাইটে হোক বা ইয়েতে হোক ক্লায়েন্টের কাছে ডিক্লেয়ার করে। হ্যাঁ, আমাদের নিজস্ব এটা একটা নিজেদের একটা ল্যাক অফ নলেজও আছে আমাদের, যে মানে 100% সিমেন্ট বা 75% কোন গরুটাকে আমরা কোন সিমেন্ট দিব বা ওটার প্রোডাক্টিভিটিটা কী হবে ওটার একটা প্রপার নলেজ আছে। সেটা নিয়ে কোনো সেমিনার কোনো ট্রেনিং সেশন বা কোনো কিছু হয় না। তা আমি চাই ভবিষ্যতে এগুলো নিয়ে আরও বেশি আলোচনা হবে, জিনস অ্যান্ড জেনেটিক্স নিয়ে আরও বেশি আলোচনা হবে, যেন আমরা খামারিরা প্রপার গাইডলাইন পেতে পারি যে আমরা কোন গাভীকে কোন সার দিয়ে ইনসেমিনেট করব, যাতে আমরা ঘরের বাচ্চা থেকে বেটার রেজাল্ট পেতে পারি। সিভিয়ার কোনো সমস্যা বা কোনো রকমের সিরিয়াস কোনো কিছু হলে ডিভিএম ডক্টর যারা আছে তাদের সাথে কনসাল্ট করে আমরা প্রবলেম সলিউশন করি। বাট এখানে অনেক খামারি আছে যারা ছোট খামারি, তাদের এখানে এই সব পাড়া মহল্লায় এই প্রাণী চিকিৎসক বা পল্লী চিকিৎসক বলে আছে। হ্যাঁ, আমি রিকোয়েস্ট করব যে এরকম কারো কাছে শরণাপন্ন না হয়ে প্রপার ডিভিএম ডক্টরের কাছে পরামর্শ নেন। আপনারা যদি না বুঝেন, এত এক্সপেন্সিভ একটা গাভী, এটা একটা ওই 300-500 টাকা ওষুধের জন্য যদি এটা মানে ইয়েতে ভুল ট্রিটমেন্টের জন্য নষ্ট হয়ে যায় বা একটা অন্য একটা ইয়ে হয়, ওইটা আসলে আপনি নিজেকে ছাড়া কাউকে দোষারোপ করতে পারবেন না। তো যেই কাজের জন্য যে স্পেশালাইজ তারই শরণাপন্ন হওয়া উচিত। বন্ধুরা, আমাদের অ্যাগ্রোমেট্রিক্স রেঞ্জের যে বাড়ি ভাই তো অনেক সুন্দর কথা বললেন, শুনলেন। পাশাপাশি দেখেন তিনি যে ডেইরি খামারটা করেছেন, ওই পাশে খাবারের পাত্র, এই পাশে ফাঁকা, ওই পাশে ফাঁকা, চারিপাশ দিয়ে ফাঁকা। হ্যাঁ, ঝড় বৃষ্টি আসতে পারে বা এই যে এখন শীতকাল, কুয়াশা বা ঠান্ডা বাতাস আসতে পারে, এজন্য তিনি এখানে একটা কিন্তু রেখেছে, প্রয়োজন হলে এটা নামাই দিবে, প্রয়োজন হবে না উপরে থাকবে। তার মানে এখানে কোনো ফ্যান নাই, লাইট আছে ওই যে একটা দুইটা। এটাই কিন্তু আসলে খামারে মানে কম খরচে একটা ভালো শেড করা, কম খরচে ভালো। যেহেতু এই পাশে গরু, ওই পাশে গরু, ওই পাশে বাছুর, মাঝখানে জায়গা, গরু একটু চলাফেরা করতে পারছে, ঘোরাঘুরি করতে পারছে। মোটামুটি কথা, গরুগুলো যদি একটু স্বাচ্ছন্দ্যে থাকে, গরুগুলো রোগব্যাধি কম হবে, ঠিক মতন হিটে আসবে, ঠিক মতো কনসেপ্ট করবে এবং বছর শেষে একটা বাচ্চা হবে। এবং উনি কিন্তু আমাদের দেশি গরু এবং ফ্রিজিয়ান গরু সব ধরনের গরু নিয়ে তিনি লালন পালন করছেন। কারণ এই ধরনের বড় খামারিরা কিন্তু পারে এই জিনিসটা করতে। একজন ছোটো খামারি সে কিন্তু দেশি গরু লালন পালন করলে তার জন্য লস, অনেক লস। আর একজন এরকম বড় খামারি, তারা ফ্রিজিয়ান গরু পালন করবে দুধের জন্য, প্রতিদিনের দুধ বিক্রি করে তারা খামারের খরচ চালাবে। এর পাশাপাশি তারা যদি আমাদের দেশি কিছু গরু লালন পালন করে, এখান থেকে যদি আমাদের সুন্দর ষাঁড় গরু দরকার হয় আমাদের জবাই করে গোস্ত খাওয়ার জন্য, কুরবানির সময় গোস্ত খাওয়ার জন্য, কুরবানির গরুর চাহিদা পূরণের জন্য, সেজন্য কিন্তু তিনি এই যে শাহিওয়াল গরু, মিরকাদি মাটা গরু লালন পালন করছে। তালাবাই প্রশিক্ষিত, এই জন্য কিন্তু তার, আমি গত বছর এসেছিলাম, আবার এসেছি, তার উন্নতি দেখে আমার খুব ভালো লাগছে। আমি চাই যে আপনারাও এভাবে তালহাবাইয়ের মতো, এত বড় না, আস্তে আস্তে আপনিও আগান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।